আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একটা GD40 বোর্ড। এই বোর্ডটা আমি মানে এই পর্যন্ত তিনবার দেখছি। তিনবার বলছি একবার তিনবার না, মানে অনেকদিন পর তিনবার দেখছি। তো বোর্ডের বয়স মোটামুটি 6-7 বছর হয়েছে। না 3-4 বছর, হ্যাঁ 2 বছর আগে একবার দেখছিলাম। আইপিএম বাড়ানো ছিল, যে প্রিন্টও কাটা ছিল, আইপিএমটা বাড়ানো ছিল। তো জিনিসটা এখানে প্রিন্ট সমস্যা ছিল, কাপড়গুলো সমস্যা ছিল, তো এগুলো চেঞ্জ করে দেবো, ইনশাআল্লাহ হয়ে গেছে। কিন্তু মুখস্থ বলতেছেন, মানে কাজ দেখে বলতেছি। তো দ্বিতীয়বার যখন এটা পাওয়ার আসতো না, এই K8650 মশলা চেঞ্জ করছি, এই আইসি দেখছেন, এই যে কাজ আছে, কাজ দেখলে বোঝা যায়। তো এখন সমস্যা যেটা সেটা হলো যে এখন চলে চলে পাওয়ারটা চলে যায়। এই যে দুটো রেজিস্টার, এই দুটো রেজিস্টার খারাপ পাইছি। তো এবার আমি আমার পাওয়ার দিয়ে দেখবো কী অবস্থা। তো এসব বোর্ড প্রায় দেখা হয়, তো আপনাদেরকে একটু আইডিয়া শেয়ার করার জন্য মানুষকে দেখাই, যে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন যে আসলে কোন সাইডে কাজ করতে হবে। এখন পাওয়ার আসে না, আমি মসফেট আর আইসি দেখছি, চলে পাওয়ার চলে যায়, এটা আমি রেজিস্টার করে চেক করলাম। তারপর আইপিএম বাড়ানো হয়েছে, আইপিএমের সাথে কাপড়গুলো চেঞ্জ করা করে গেছে, যে রেজিস্টারটা লাগাই দিয়েছে। তারপরে যে প্রিন্ট হয়ে যায়, তো এগুলো দেখা লাগে। তো এগুলো আপনারা দেখবেন আর কি। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।